আসসালামাইকুম, আমি মাসুদ রানা। আমি জেএম টায়ারের কিছু পণ্য নিয়ে কথা বল। আমাদের কিছু পণ্য দেখাবো, যেটা টায়ারের ছবি, কিছু ঋণের ছবি, আর কিছু বাম্পগুলো আপনারা দেখাচ্ছি। আপনারা দেখেন, আমাদের জিনিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো আমাদের কাছে অর্ডার করতে পারবেন। যেমন এই যে স্পেয়ার টায়ার, সব ধরনের স্পেয়ার টায়ার সব গাড়ির যে আছে এখানে। এলিয়ন, প্রিমিও, এক্সিও, এক্সনো আছে, সিআরবি, হোন্ডা ভেজেল, সিএসআর, আর সব ধরনের টায়ার আছে এখানে। মার্সিডিসের রিম আছে এখানে। ওয়াডি গাড়ির কিছু ঋণ আছে, টয়োটা ঋণ আছে, মার্সিডিসের আরও গাড়ির কিছু ঋণ আছে, বিএমডাব্লিউর কিছু ঋণ আছে। বিভিন্ন গাড়ির এভাবে আমরা আর কি সবই দিতে পারবো আর কি। আর যেমন সিট কাভারের কিছু আছে আর কি, রেডিমেড। এগুলো সব গাড়িরই বানানো যায়। যেমন যে ডিজাইন দেবেন, সিম্পলের ভিতরে ডিজাইন যেমন দিবেন, যেরকম বানানো যাবে সব ধরনেরই বানানো।